আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি বাজেটের মধ্যে একটি ওয়ালটনের কিবোর্ড এর আনবক্সিং বা একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। মডেলটি হচ্ছে WK-G001WB প্রো গেমিং সিরিজের কিবোর্ড। এটিতে 104টি ব্যাকলাইট কি পাওয়া যাবে, আর ইংরেজি এবং বাংলা দুই ফন্টেরই কিগুলো রয়েছে। এখন চলুন তাহলে কিবোর্ডটার বক্স এইভাবে দেখা যাচ্ছে। আমি কিবোর্ডটাকে আগে আনবক্সিং করে রাখছিলাম, যার কারণে আপনাদের শুধু বক্সের ভিতরে কোনো ম্যানুয়াল বা ওরকম কিছুই পাবেন না, শুধুমাত্র বক্স পাবেন। আর বক্সের ভিতরে কিবোর্ডটি যেই কভারের মধ্যে ছিল সেই কভারটা পাবেন। এই হচ্ছে বক্সটি। আর এই যে চলে আসলো আমাদের এই কিবোর্ডটি। আমি এটি একদিন মতো ব্যবহার করছি। কিবোর্ডের বাটনগুলো আমি খুবই কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা বুঝতে পারেন যে বাটনগুলোর কোয়ালিটি কেমন। আমার কাছে বাটনগুলো ভালোই লেগেছে। এই বাজেটের মধ্যে আমার মনে হয় এর থেকে ভালো কিবোর্ড পাওয়া কথা নয়। এটির দাম প্রায় 950 টাকা, কিন্তু 140 টাকা ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে যদি আপনি এটা অনলাইনে অর্ডার করতে পারেন। আমি এটিকে অনলাইনে অর্ডারের মাধ্যমেই কিনছি। কিবোর্ডটায় আপনি একটা মেটালিকের ফিনিশ পাবেন, আর এমনি মূল কিবোর্ডটা হচ্ছে প্লাস্টিকের। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটির মাধ্যমে আপনি কিবোর্ডটা সামনের দিকে উঁচু করতে পারবেন। এই হচ্ছে কিবোর্ডের পিছনের দিকটা। কিবোর্ডটার ওজন ভালোই আছে এবং খুবই শক্তপোক্তই মনে হয়েছে আমার কাছে। আর সব থেকে ভালো লাগছে এর ব্যাকলাইট, যদিও এর ব্যাকলাইটগুলো ফিক্সড, কারণ একটা বাটনের জন্য একটি কালার ইন্ডিকেট করে, কিন্তু এর অনেকগুলো অ্যানিমেশন রয়েছে। আপনারা অ্যানিমেশনগুলো FN চাপ দিয়ে ধরে 1 2 3 4 5 6 7 8 9 এরকম বিভিন্ন বাটন ক্লিকের মাধ্যমে আপনারা অ্যানিমেশন চেঞ্জ করতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আমি FN ক্লিক করার পরে অন্য একটি সংখ্যা ক্লিকের মাধ্যমে কালার অ্যানিমেশন চেঞ্জ করছি। আর FN এর ডান সাইডে যে বাটনটা দেখতে পাচ্ছেন, ওটি ক্লিকের মাধ্যমে আপনারা সম্পূর্ণ লাইটিং অফ করতে পারবেন এবং অন করতে পারবেন। এই কিবোর্ডে আপনারা 9টি অ্যানিমেশন পাবেন। একটা কথা মনে রাখবেন, এর একটি বাটনের জন্য কালার কিন্তু ফিক্সড, ঠিক আছে? মানে এর কালার চেঞ্জ হবে না। ওই বাটনের জন্য, যেই বাটনের জন্য সবুজ কালার, ওই বাটনে এটি সবুজই থাকবে, সেই বাটনে এটি আর হলুদ হবে না, কিন্তু আপনি বিভিন্ন রকম অ্যানিমেশন পাবেন। আর কিবোর্ডের কীরকম আওয়াজ হয়, ট্যাকটাইল যে ফিলগুলো পাওয়া যায়, সেগুলো তো আপনারা শুনতেই পাবেন। এটি একটি সেমি মেকানিক্যাল কিবোর্ড আপনারা বলতে পারেন। এটি কিন্তু মেকানিক্যাল কিবোর্ড নয়, কিন্তু এটি আপনাকে মেকানিক্যাল কিবোর্ডের একটি ফিল দেবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।